আসতেছে। আমি একটা রেঞ্জ বলছি তাই না, 60 টু 90 or 60 টু 100। আচ্ছা এখন যদি কারো 60 এর নিচে হয় তার মানে নিচে হওয়াটাও খারাপ, আবার 100 এর উপরে হওয়াটাও খারাপ, তাই না? 60 এর নিচে যদি হয় তাহলে সেটাকে আমরা বলি ব্র্যাডিকার্ডিয়া। ব্র্যাডিকার্ডিয়া, ঠিক আছে? 60 এর লেস দ্যান 60 যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো ব্র্যাডিকার্ডিয়া। ব্র্যাডিকার্ডিয়া। আর মোর দ্যান 100 হলে এটাকে আমরা কি বলবো? ট্যাকিকার্ডিয়া। ট্যাকি আর ব্র্যাডি, ঠিক আছে? এগুলো জাস্ট বেসিক জিনিসগুলো একটু জানি, তারপরে আমি হার্ট নিয়ে আর কি কথা বলবো। যেটা হচ্ছে লেস দেন 60 হলে ওটা বলবো ব্র্যাডিকার্ডিয়া। ব্র্যাডিকার্ডিয়া আর এগুলো আর মোর দ্যান 100 হলে এটাকে আমরা বলবো ট্যাকিকার্ডিয়া, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক কথা। এবার আপনারা আমাকে একটু হেল্প করতে পারবেন যে আমরা তো এটা কার্ডিয়াক অস্কালটেশন করতেছি তাই না, তার মানে আমাকে হার্টের কি কি জিনিস দেখবো আমি সেগুলো বলছি। হ্যাঁ, হার্টে কি কি দেখবো আমরা? হার্ট সাউন্ডটা কেমন, হার্ট রেট, হার্ট বিট, হ্যাঁ, তার ট্যাকিকার্ডিয়া আছে কিনা, ব্র্যাডিকার্ডিয়া আছে কিনা। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলছি, সেটা হচ্ছে তার কোনো অ্যাবনরমাল সাউন্ড আছে কিনা। এটাও কিন্তু শুনি আমরা, এটা কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে আমরা কোনো অ্যাবনরমাল সাউন্ড পাইলাম কিনা, ঠিক আছে? এখন এত যে কথা বলতেছি আমি স্টেথোস্কোপটা বসাবো ওখানে লেস দ্যান 60 হ্যাঁ? হচ্ছে বুকে তো বসানো, বুক তো একটা বিশাল জায়গা, থোরাক্স মানে না, পিছে আপনি হার্টের জিনিস দেখতে হলে পিছে হার্টের জিনিস দেখার জন্য পিছে হচ্ছে আপনার আমরা লাংস দেখি, ঠিক আছে? লাংসটা আমি পিছন থেকে অস্কালটেট করতে পারি, কিন্তু হার্ট পিছন থেকে অস্কালটেট করতে পারবো না। হার্ট আমাকে সামনে থেকে অস্কালটেট করতে হবে এবং হার্টের জায়গায়। হ্যাঁ, লাইক এটা তো থোরাক্স, ঠিক আছে? থোরাক্স মনে করেন এই একটা বিশাল জায়গা, আর হার্টটা আছে এইখানে। হ্যাঁ, কথা বলতেছি, হার্টটা আছে এই জায়গাটাতে। এখন আপনি এইখানে করলেও হবে না, এখানে করলেও হবে না, এখানে করলেও হবে না, এখানে করলেও হবে না। স্টারনাম বরাবর ফেরেছি। হ্যাঁ, একবারে হার্টের শেপটা যেরকম, হার্টের বিটটা যেখানে পাবো সেইখানে আমাকে কিন্তু স্টেথোটা বসাতে হবে, তাহলে কিন্তু নিচের দিকে বসাতে হবে। সেটাই আমি বলছি, কোথায় বসাবো এটা আমি বলছি। বোঝানো গেল যে হার্ট যেখানে আছে আমাকে স্টেথোটা সেখানে বসাতে হবে যদি আমি হার্ট বুঝতে চাই, ঠিক আছে? আচ্ছা, হার্টের নরমাল লেভেল কি? নরমালি হচ্ছে হার্টটা একটু বাম দিকে থাকে। জানি না আমরা বুকে বাম দিকে ব্যথা হইলেই মনে হয় হার্টের সমস্যা, কারণ কি হার্টটা একটু বাম দিকে থাকে, ঠিক আছে? বিশেষ করে হার্টের শেপটা হচ্ছে অনেকটা এইরকম, হার্টের শেপটা অনেকটা এইরকম। হ্যাঁ, তো এইটাকে বলে হচ্ছে হার্টের অ্যাপেক্স। অ্যাপেক্স মানে কি? অ্যাপেক্স মানে চূড়া, তাই না? অ্যাপেক্স মানে চূড়া। তো হার্টের চূড়া হচ্ছে এই যে এখানে, হার্টটা একটু এই যে এরকম থাকে, ঠিক আছে? তাহলে এই অ্যাপেক্সে হার্টবিট সবথেকে ভালো পাওয়া যায়। তো এইখানেই আমাকে তাহলে স্টেথোটা বসাতে হবে। এই অ্যাপেক্সটা কোথায় থাকে সেটা হচ্ছে ডিটারমাইন করতে হবে। হ্যাঁ, অ্যাপেক্সটা ওখানে থাকে। জিনিসটা হচ্ছে অনেকটা কে যেন বলতেছিলেন হার্টের, বলেন। স্টারনাম বরাবর 1.5 ইঞ্চি সাইডে। আচ্ছা, জিনিসটাকে যদি আপনি বলেন বাম দিকের লেফট 5th মানে 5 নাম্বার ইন্টারকোস্টাল স্পেস। ইন্টারকোস্টাল মানে কি জানেন? কোস্টাল মানে কি? দুইটা রিবকে, একটা রিবকে বলে কোস্টাল, ঠিক আছে? একটা রিব কোস্টাল। তাহলে ইন্টারকোস্টাল মানে কি? দুইটার মধ্যে। এক্স্যাক্টলি, ইন্টারকোস্টাল মানে হচ্ছে দুইটা রিবের মাঝখানের জায়গাটাকে বলি ইন্টারকোস্টাল স্পেস। এখন ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ নিজে হাত দিয়ে দেখবেন। একটা হার্টের রোগীকে অবশ্যই প্রপারলি এক্সপোজ করতে হবে। যে কোনো রোগীর এক্সামিনেশনের ফার্স্ট পয়েন্ট হচ্ছে প্রপার এক্সপোজার না করে যদি আপনি রোগী দেখতে চান, আপনি কিন্তু রোগীকে ভালো বুঝবেন না। পেটে ব্যথা নিয়ে আসছে, আপনাকে পেটটা সুন্দর করে এক্সপোজ করতে হবে, রোগীর কাছে পারমিশন নিতে হবে, রোগীকে শোয়াইতে হবে, হাত দুটো সুন্দর করে রাখতে বলতে হবে এবং রোগীর কাছে পারমিশন নিয়ে তার কাপড়টা সঠিকভাবে সরিয়ে যতটুকু যে এরিয়াটা মানে পরীক্ষা করতে চান, এক একটা এরিয়ার পরীক্ষার জন্য এক্সপোজারের একটা সীমা থাকে, ঠিক আছে? তো প্রপারলি ওই জায়গাটা এক্সপোজ করে আপনাকে হাত দিয়ে দেখতে হবে। আপনি যদি এক্সপোজ না করে দেন তাহলে কিন্তু বুঝবেন না। এক্ষেত্রে রোগীকে প্রপারলি এক্সপোজ করতে হবে। এক্সপোজ করে আপনি হাত দিয়ে দেখবেন ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস মানে দুইটা রিবের ফার্স্ট এবং সেকেন্ড রিবের মাঝখানে জায়গাটাই ফার্স্ট
সেকেন্ড এবং থার্ড রিবের মাঝখানের জায়গাটা সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। ঠিক এভাবে হাত দিয়ে দেখেন, প্রত্যেকে একটু হাত দেন, হাত দেন, হাত দেন, এখানে হাত দেন, হাত দেন, হাত দিয়ে দেখেন, আর একটু নিচে নামেন, সেকেন্ড, থার্ড, পাচ্ছেন, সবারটা দেখেন, সবারটা দেখেন, সবারটা দেখেন, পাচ্ছেন, পাচ্ছেন তো, তাই না? বোঝা যাচ্ছে? পাচ্ছেন, পাচ্ছেন, পাবেন, কাউন্ট করা মুশকিল হয়ে যাচ্ছে। কাউন্ট করা স্কিল এখন লাগতেছে, যখন এক্সপোজ করে কাউন্ট করবেন, নিজে তো চোখেও দেখবেন, হাতেও তখন ভালো করে বুঝবেন। এরকম বসে হবে না, জিনিসটা একটু শুয়ে করতে হবে। শুয়ে করলে আপনি স্ট্রেট হয়ে থাকবেন, জিনিসটা ভালো বুঝতে পারবেন। কিন্তু ফার্স্ট সেকেন্ড এটা তো ধরতে তো পারছেন, এটা